नमस्कार बंधुरा आमी बृष्टि गल्प बृष्टिर आड्डार एकटी नतून अडियो स्टोरीते सकलके स्वागत जानाच्छि। आशा करछि तोमरा सकले खूब भालो आछो। तोमादेर भालोबासा एबं आशीर्वादे आमराओ बेश भालो रयेछि। आजके एकटी नतून गल्प निये हाजिर हये गेलाम। आजके जेहेतु बृहस्पतिबार सेई जोन्नो आमी बृहस्पतिबारेर स्पेशल एकटी गल्प जेटा तोमरा सकलेई जेने गेछो सेटा हच्छे गोपाल भाঁড় सिरिजेर गल्प आशे। तो आजकेও ताई निये एसेछि। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি ওই সময় বেশি গল্প পাঠ করতে পারিনি। পুরনো কিছু গল্প পাঠ করা ছিল, সেগুলো এডিট করে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আবার নতুন গল্প নিয়ে এসেছি গোপাল ভাঁড় সিরিজের একটি বিখ্যাত হাসির মজার গল্প, পাকা বেলে কাকের কিচ্ছু যায় আসে না। তাহলে চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট করব না কথা বলে, সোজা প্রবেশ করি গল্পের মধ্যে। গোপালের ঘর মেরামতির জন্য একজন ঘরামি লেগেছে। ঘরামিটি অল্প বয়সী, সে চালের ওপর উঠে আপন মনে নিজের কাজ করে যাচ্ছিল। এমন সময় গোপালের যুবতী পুত্রবধূ মাথার চুল শুকানোর জন্যে বাড়ির উঠোনে এসে বসল। গোপালের পুত্রবধূ দেখতে ছিল বেশ সুন্দরী। ঘর ছাইতে ছাইতেই একসময় ঘরামিটির নজর পড়ল যুবতী বধূটির দিকে। তাকে দেখে ঘরামিটি যেন আর চোখ ফেরাতে পারছিল না। সে বারবার তাকাতে লাগলো বধূটির দিকে। এতে তার কাজের ক্ষতি হতে লাগলো। এইভাবে কেটে গেল কিছুক্ষণ। গোপাল অনেকক্ষণ থেকেই ব্যাপারটা লক্ষ্য করছিল, কিন্তু সে কাকে কি বলবে? কারণ যতই হোক ছেলের বউ, তাকে তো কোনো কথা বলা যায় না। তাছাড়া বউটিরও কোনো দোষ নেই, আর ঘরামিরই বা দোষ কোথায়? তারও অল্প বয়স, যুবতী মেয়ে দেখে বারবার তার দিকে তাকাচ্ছে। বউটির কিন্তু এসব দিকে কোনো খেয়ালই নেই। সে তার নিজের মনে বসে বসে চুল শুকাতে লাগলো। আরও কিছুক্ষণ এভাবে কেটে গেল। গোপাল তখন অধৈর্য হয়ে ঘরামিকে বলল, বুঝলে হে ছোকরা, নিজের কাজ যা করছো করে যাও, বেল পাকলে কাকের কি? গোপালের কথার অর্থ বুঝতে পেরে ঘরামি খুব লজ্জা পেল। সে তার নিজের কাজে মন দিল। আর গোপালের পুত্রবধূ শ্বশুরের এই ইঙ্গিতপূর্ণ কথা শুনে লজ্জা পেয়ে ছুটে ঘরের মধ্যে পালিয়ে গেল। আজকের মতো এই মজার হাসির গল্পটি এখানেই সমাপ্ত হয়ে গেল। যদি তোমাদের এই গল্পটি ভীষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আরও একটি নতুন হাসির গল্প নিয়ে চলে আসবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই পাশে থেকো। বাই।